इसको वीडियो क्यों नहीं लेता? इसमें नहीं आता है ज्ञानांजन शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। गुरवे गौरचंद्राय राधिकायै इष्टदालये कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो कृष्ण राम हरे राम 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 बोल हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। सर्वप्रथम मध्य गुरुपाद पद्म नितलीला प्रविष्ट विष्णु पाद अष्टोदर शत श्री श्री श्रीमद भक्ति श्री रूप सिद्धांत गोस्वामी महाराज चरण कमले अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम जनाय। तत्पश्चात मध्य शिक्षा गुरुपाद पद्म नितलीला प्रविष्ट विष्णु पाद अष्टोत्तर शत श्री श्री श्रीमद भक्ति वेदांत श्रील नारायण गोस्वामी महाराज चरण सरोजे श्रद्धा पुष्पांजलि अर्पण करी उपस्थित समस्त वैष्णव वैष्णवी सबाई के हमी जथा जी को प्रणाम। किस बोल सके हो जी दरकार बस दस मिनट कथा बोलो छेड़ दो हाँ? और भाड़ा चेयर नितेश से ओ ये चक्कर हाँ नहीं जा अरे आठ दस टा साधारण चेयर किने रखे थे कौन चेयर किनता है भाड़ा दीता है तब की है तार कौन दरकार चलो ना भाड़ा ना चेयर की है बस हरि कथा पांच मिनट सुन लो। हरे कृष्णा नितई गौर प्रेमानंदे हरि हरि बोल। हाँ आज के हमारा एक श्लोक सुनबो श्लोक हलो मन शिक्षार श्लोक आ श्री रघुनाथ दास गोस्वामी ओई श्लोक टी बोले रघुनाथ दास गोस्वामी तीन साधारण घर छेले छिलेन ना हिन्नी हलन बोले बोला है इंद्र तुल्य ऐश्वर्य स्त्री अपसरी साम बोला है बाड़ी कत टाका छिलो बोले इंद्र मत जार बाड़ी टाका पैसा छिलो इंद्र संगे उदाहरण दिया वार्षिक आय तखनकार समय प्राय 10 लाख स्वर्ण मोहर टाका नहीं स्वर्ण मोहर माने कोटी कोटी टाका जार इनकम छिलो कत लोग सेवा करतो पिता माता रे एकटाई छिलो छेले दू भाई छिलो एकटा भाई रे तो छेले छिलो ना एकटा भाई रे एकटाई छेले अनेक संपत्तिशाली घर रे छेले छिले कि जखन कृष्ण भक्ति रस जखन जखन जाके लेगे जाय ना ये जगत रे समस्त ऐश्वर्य गुल तार सामने एकदम फीका हो जाए ये जगत रे कौन आनंद ताके आनंद दीते पारे ना ये जन बोल जे कृष्ण प्रेमानंदे जे आनंद सिंधु कोटि ब्रह्मानंद नय तार एक बिंदु हैं बोल से जे कृष्ण प्रेम आनंद ते जे आनंद आवा जाए बोले कोटि ब्रह्मानंद ब्रह्मानंद कत आनंद बोल से यही जगत जत आनंद आछे एक थेके 100 गुण बेसी आनंद आछे स्वर्ग लोके स्वर्ग लोके जत आनंद आछे ओते के 100 गुण आनंद आछे मोह लोके जत आनंद ता थेके 100 गुण आछे तप लोके जत आनंद ता थेके 100 गुण आनंद आछे है सत्य लोके और सत्य लोके जे आनंद आछे ना ता थेके अनंत कोटि गुण आनंद आछे ब्रह्म लोके हैं ब्रह्म लोके किंतु एखाने बोलछे कृष्ण प्रेमानंदे जे आनंद सिंधु कृष्ण भक्ति आनंद जे आनंद समुद्र आछे ओई कोटि ब्रह्मानंद मिलिए ओ तार संग तुलना करा जावे ना हैं तार संग तुलना करते पारबे ना। एतो आनंद भगवान रे भजन ते कथा ते कीर्तन ते एतो आनंद जा संग कार तुम्ही तुलना करते पारबे ना हैं ऐ जने तिनि जखन से कृष्ण भक्ति रस रे जखन आनंद पाए ना सब तिनि छेड़े छोड़े दिए तिनि साधु हो जाए भगवान इतनी साधु हो जाए साधु हो गए अरे एतो भजन करे एतो भजन करे इतनी जखन राधा कुंड श्याम कुंड रे माझखाने बसे इतनी भरिनाम करते ने भजन करते ने राधा रानी ऐसे उनर माथा ऊपर ना वो चादर छाया कर दाड़ी थकते ओई रौद्र मत बसे भजन करछे हैं राधा रानी माथा ऊपर कापड़ दिए इतनी ताके छाया करते
কত কষ্ট হচ্ছে, হ্যাঁ কত কষ্ট হচ্ছে ওনার। আর উনি যে বৈরাগ্য করেছেন, অদ্ভুত তিনি বৈরাগ্য, তার যে বৈরাগ্যের যে জীবন অদ্ভুত। এত বড় ঘরের ছেলে হয়ে তিনি যখন চলে আসেন, সব ছেড়ে ছেড়ে দিয়ে ভজন করতে চলে আসে। হ্যাঁ পিতা মাতা তো অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে তাকে বেঁধে রাখার জন্য, কিন্তু তাকে আর চৈতন্যের যে বাতুল তাকে কে রাখতে পারে। মহাপ্রভু প্রেমে যদি কেউ পাগল হয় তাকে জগতে আর কে তাকে রাখতে পারে, জগতে কোন আনা তাকে রাখতে পারে না। এই জন্য ওর বাবা কি করলো, বলে যদি সুন্দরী একটা মেয়ের সঙ্গে বিয়ে করে দিয়ে না, তখন কি হবে আর যেতে পারবে না, ওর মায়াতে পড়ে যাবে। এই জন্য সুন্দরী একটা রাজকুমারীর সঙ্গে বিয়ে করে দিল, তাকে বিয়ে করে দিল, কিন্তু স্ত্রী সঙ্গে কথাই বলে না। হ্যাঁ স্ত্রীর সঙ্গে কথাই বলে না, তিনি সারাদিন ওই গোবিন্দের ভজন ভগবানের ভজন করে থাকে, বারম্বার মহাপ্রভুর কাছে চলে যায়। ও মা ওর বাবাকে বলে কি করছো, হ্যাঁ বারম্বার পালিয়ে যাচ্ছে, তাকে নিয়ে আসো, ওর হাত পায়ে লোহার শৃঙ্খল দিয়ে হাত পায়ে গুলো বেঁধে রেখে দাও। তখন ওনার তখন পতি বলছে, বলে তুমি হলো পাগলি, এই জগতে সব থেকে যে দুইটি বস্তু আকর্ষণীয় হলো, প্রথম নম্বর হলো টাকা আর দ্বিতীয় নম্বর হলো স্ত্রী, এই দুইটি জিনিস এই সংসারে জীবকে বেঁধে রাখে। আর আমার বাড়িতে কত টাকা আছে, বাড়িতে হলো ইন্দ্রের মতো ঐশ্বর্য, সাধারণ ঐশ্বর্য নেই, ইন্দ্রের তুল্য ঐশ্বর্য। বলে স্ত্রী দেখতে কিরকম, বলে স্বর্গের অপসরী মতো। আমরা বলি না মেয়েটি স্বর্গের দেখতে অপসরী মতো দেখতে, বলি না আমরা কখনো কখনো, এত সুন্দরী স্ত্রী এত টাকা পয়সা, যদি এত সুন্দর স্ত্রী এত টাকা পয়সা, এইটা হলো জীবন্ত শৃঙ্খল, এটা হলো জীবন্ত, বাংলায় কি বলে শৃঙ্খলকে, হ্যাঁ কি বলে লোহার জঞ্জিরকে, লোহার শৃঙ্খলকে, হ্যাঁ শৃঙ্খলা কি বলে, চেন, তোমাদের বাংলা কি বলে কিছু তো, হ্যাঁ এই জন্য লোহার যে চেন আছে ওইটা কি, এটা তো জড়, কিন্তু জীবন্ত হলো তো স্ত্রী টাকা পয়সা। যারা স্ত্রী টাকা পয়সা তাকে বাঁধে রাখতে পারলো না, আর তুমি বলছো তা ঘরে বেঁধে রাখতে, তুমি হলো পাগলি তুমি। হ্যাঁ যখন আর তিনি কি করেন, শেষে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে তিনি চলে যায় মহাপ্রভুর কাছে, পুরীতে চলে যায়। বাবা দেখলো এত বড় ঘরের ছেলে, হ্যাঁ যখন কোন এক জায়গায় যেত না, ঘোড়া পিঠ উপরে ছাড়া হেঁটে যেত না, পালকি উপরে বসে যেত, হ্যাঁ পালকি উপরে বসে যেত। আর এখন সব ছেড়ে ছুড়ে দিয়ে বৃন্দাবনে চলে গিয়েছে। এখন ওর বাবা কি করছে, কিছু লোক পাঠিয়ে দিয়েছে, কিছু টাকা দিয়ে দিয়ে, বলে যাও আমার ছেলেকে রান্না বান্না করে খাওয়াবে, আমার ছেলের সেবা করবে। কিন্তু ওইটাও কিছুদিনের পরে তিনি গ্রহণ তিনি করলেন না, কারণ কি বলে, যারা বৈরাগ্য হয়ে থাকবে, যারা সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে ভগবানের ভজন করতে আসবে, তাদের কি কর্তব্য, তাদের কর্তব্য ইয়ে নয়, হ্যাঁ অনেক টাকা পয়সা আছে কোনো চিন্তা নেই, তার সুদ আসছে ভজন করছে, এটা নিয়ম নেই। তাদের হলো, তাদের নিয়ম হলো রক্ষি সতী বিশ্বাস গোপ্তৃতে বর্ণম তথা, অর্থ হলো ভগবান আমি নিশ্চিত রূপে ঠাকুর আমাকে পালন করবে, এ বিশ্বাসটুকু ঠাকুরের প্রতি থাকা দরকার। হ্যাঁ যেন কেউ মনে করে না, যদি ভবিষ্যতে আমার কি হবে, যদি কেউ না দেখে তখন কি হবে, এই জন্য কি করো কিছু টাকা পয়সা না ব্যাংকের মধ্যে কিছু ডিপোজিট করে রেখে দাও, আর যখন কেউ শেষে দেখবে না টাকা পয়সা তো আছে, ভগবান তাকে যে করে পর উপেক্ষা তা কৃষ্ণ তার করেন উপেক্ষা। যখন ও চিন্তা করে টাকাই তোমাকে রাখে, বলে দেখো তোমাকে কত টাকা রাখছে তুমি দেখে নাও, রক্ষা করবে কে, গোবিন্দই রক্ষা করবে, টাকা পয়সা আমাকে রক্ষা করতে পারবে না। কখনো কখনো এরকম কঠোর রোগ হয় না, কোটি কোটি টাকা একদিনে উড়ে চলে যায় কোথায়, টাকা কি রক্ষা করবে, রক্ষা করবে কে, গোবিন্দ তোমাকে, গোবিন্দ রক্ষা করতে পারে, ভগবান রক্ষা করতে পারে। এই জন্য বলছে গোপ্তৃতে বর্ণম তথা, অর্থ হলো ভগবানকে নিজের পালন রূপে তাকে বর্ণ করতে হয়, ভগবান তিনি রক্ষা করবেন আর পালন তিনি আমাদেরকে পালন করবেন, তিনি এই বিশ্বাসটুকু আমাদের থাকা দরকার। যদি এটা না থাকে ঠাকুর বলে তোমার টাকা পয়সা তোমাকে রক্ষা করবে, ঠিক আছে ওই টাকা পয়সা নিয়ে থাকো, আর ভক্তি টক্তি তোমাকে দিবে না, ভজন ভজন তোমাকে ভক্তি টক্তি ঠাকুর তোমাকে আর দিবে না, বলে ওইটাই তোমাকে রক্ষা করবে, টাকা পয়সা রোজগার করছো না, ওই টাকা জমা করছো ওই টাকাই তোমাকে দেখবে। এই জন্য নিয়ম হলো মাধবেন্দ্রপুরী তিনি কিভাবে ভজন করতেন, তিনি তার কাকা চাইতেন না, জানেন গোবিন্দ আমাকে পালন করবে, মূল হলো এই বিশ্বাসটা কখন আসবে, ও ভজন করলে আসবে, ও ফাঁকি বাজি দিলে ভজন করলে তোমার বিশ্বাসই হবে না, তুমি লোকের টাকাই আমাকে রক্ষা করবে।
এজনে তখন এই বিশ্বাসটা আসবে যখন তুমি সত্যি সত্যি ভগবানের নাম জপ করছ, গোবিন্দের ভজন করছ, চক দিয়ে তোমার জল পড়ছে, গোবিন্দের ভক্তি করছ, তখন তোমার এই বিশ্বাস ভিতর থেকে আসবে। এটা কেউ করে দিতে পারবে না, তোমাকে এই বিশ্বাসটা কেউ করে দিতে পারবে না। এটা হলো নিজের ভজনের প্রতাপেতেই এই বিশ্বাসটা তখন আসে, নতুবা বিশ্বাস আসবে না তোমার। হ্যাঁ, এই জন্যে তিনি যখন ওনাকে পাঠিয়ে দিয়ে তিনি কিছুদিন পরে ফেরত দিয়ে দিয়েছেন, বলে না আমার চাই না। তিনি দেখলেন মহাপ্রভু সন্তুষ্ট নন, এই জন্য তিনি বলে যাও তোমরা যাও। এখন তিনি কি করছেন, ওই আনন্দবাজার পুরী গিয়েছো, পুরী গিয়েছো, ওই আনন্দবাজার দেখবেন, আনন্দবাজার জগন্নাথ মন্দিরে যেখানে মহাপ্রসাদ বিক্রি হয় ওইখানে ও কি করতো, ওই দরজার সামনে দাঁড়িয়ে থাকতো। বলে যখন কেউ যখন যখন ইয়ে হয়ে যাবে, বিক্রি টিক্রি হয়ে যাবে না, বিক্রি টিক্রি হয়ে গেলে পরে যখন ওই মহাপ্রসাদ গুলো বেঁচে থাকতো ওই দুঃখী দরিদ্রদের দিত, এইখানে তিনি দাঁড়িয়ে থাকতেন কখন ওদের মহাপ্রসাদটা বাঁচবে, আর বাঁচলে পরে আমি এটা প্রসাদটা পাবো দিয়ে যাবে। কিছুদিন নিয়েছে মহাপ্রভু, বলে কি করছে, বলে ওই সিংহ দরজায় দাঁড়িয়ে থাকে আর যখন বেঁচে যায় মহাপ্রসাদ গুলো দিয়ে, মহাপ্রভু তাতেও সন্তুষ্ট হলো না। বলে এটা হলো বেশ্যাবৃত্তি, বেশ্যা কি করে সেজে গুজে বসে থাকে আর তাকিয়ে থাকে, পুরুষটা আসছে বোধহয় আমার কাছে আসছে, বোধহয় টাকা পয়সা কিছু দিয়ে যাবে, আর ধীরে ধীরে চলে গেল। তখন দেখছে আর একটা লোক আসছে, বলেছে ওইটা বোধহয় দিবে আমাকে, হ্যাঁ ওই রকম বোধহয় দিবে। ওটা হলো বেশ্যাবৃত্তি, মহাপ্রভু তিনি সন্তুষ্ট হলেন না। বলে এটাতে তিনি আমাদের সাধকদের শিক্ষা দিচ্ছেন, রঘুনাথ দাস গোস্বামী তিনি হলেন তো মহাপুরুষ, রাধারানী তিনি, হ্যাঁ রতি মঞ্জরি তিনি, রাধারানী তিনি, পাল্য দাস, যারা সাধন ভজন করতে আসবে এখানে শিক্ষা দিচ্ছে, তাদের জীবিকা নির্বাহটা কিরকম হওয়া দরকার, তিনি এইসব শিক্ষা দেওয়ার জন্য তিনি একটি তিনি শিক্ষা আমাদের দিয়ে যাচ্ছেন, হ্যাঁ এরকম শিক্ষা দিয়ে যাচ্ছেন। এখানে কি হয়েছে, তখন মহাপুরুষ সন্তুষ্ট হলেন, বলে বেশ্যাবৃত্তি। তখন কি হলো যে মহাপ্রসাদ গুলো বিক্রি হতো না, হ্যাঁ ওইগুলো ফেলে দিত, দেখবেন ওই আমাদের জগন্নাথ ফেলে দিত, যেখানে ওই গাইগুলো খেতে পারতো না ওইগুলো নিয়ে ধুয়ে টিয়ে ওই দেখবেন অন্নের মাঝখানে টান হতে থাকে না, ওর মধ্যে একটু লবণ মিলে খেয়ে নিতেন। আর মহাপ্রভু দেখে না কোথায় রাজ ঐশ্বর্য ঘরের ছেলে, হ্যাঁ কত বড় ঘরের ছেলে আর কিরকম জীবিকা নির্বাহ করছে, তখন মহাপ্রভু নিজে গিয়েছে, বলে তুমি এত, হ্যাঁ প্রত্যেক দিন এত ভালো ভালো খাওয়াটা খাচ্ছ আমাকে দিচ্ছ না, ভগবান মহাপ্রভু গিয়ে তিনি কি করছে একবার খেয়ে নিয়েছে, বলে এত সুন্দর জিনিস তুমি একা একা খাচ্ছ, হ্যাঁ আর খাচ্ছ না, একবার তিনি খেয়েছেন, দ্বিতীয়বার খেয়ে নিয়েছেন ওনা থেকে বেড় করে। আর তখন ওনার সঙ্গে সর্বদা আমাদের বলে প্রভু তোমার এটা খাওয়ার নয়, তোমার এটা কেন, তিনি তো জগন্নাথ না তিনি, হ্যাঁ তিনি বলে জগন্নাথ। এই জন্য তিনি এইসব শিক্ষা দিয়ে শেষে তিনি বৃন্দাবনে আসেন, আর এইরকম ভাবে তিনি গোবিন্দের ভজন করে, এইরকম তিনি ঠাকুরের ভজন করে, যেখানে রাধারানী তিনি এসে কি করতেন, ওনার মাথার উপরে কাপড় ধরে দাঁড়িয়ে থাকতেন, কত কষ্ট করে গোবিন্দের ভজন করছে, মাথার মধ্যে রৌদ্র পড়ছে, হ্যাঁ এখানে সনাতন গোস্বামী দূর থেকে দেখতে পেয়েছে রাধারানী ওনার মাথার উপরে কাপড়টা ধরে দাঁড়িয়ে আছে। তখন সনাতন কাছে দেখলো ওই বাঘ জল খাচ্ছে, তখন বলছে দেখো তুমি রাধারানীকে তো কষ্ট কেন দেবো, বলে কি রাধারানী কষ্ট দিলাম, বলে আমি দেখলাম তুমি যখন ওই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মাঝখানে বসে হরিনাম করছিলে না, ওই রৌদ্রের মধ্যে দেখলাম রাধারানী এসে তোমার মাথার উপরে কাপড় ধরে ছায়া করে দাঁড়িয়েছিল, বলে আমি তো দেখতে পাইনি, বলে আমি দেখেছি, আর দেখলাম তোমার কাছে না ওই বাঘ গুলো দেখলাম জল খাচ্ছে তোমার কাছে, রাধারানীকে কষ্ট দিবে না। তখন ওনার জন্য একটি ছোট একটা কুটির তিনি তখন বানিয়ে দিলেন, আর ওইখানে বসে তিনি রাধা গোবিন্দের 24 ঘন্টা তিনি সব সময় ভজন করতেন, আর রাধারানীকে ক্রন্দন করতে করতে তিনি রাধারানীকে স্তুতি করতেন। এই জন্য তিনি একটি গ্রন্থ লিখেছেন যার নাম হলো মন শিক্ষা, কি নাম, মনে শিক্ষা, তিনি মনকে শিক্ষা দিয়েছেন। বলে কেন মনকে কেন শিক্ষা দিয়েছেন, বলে আমাদের যত ইন্দ্রিয়া আছে না তাদের মধ্যে রাজা কে, বলে রাজাটি হলো মন, রাজা হলো মন, যেরকম মন বলেছে ও সাধু ভাবে এসে চলো ওখানে হরিকথা শুনে আসো, তখন সমস্ত ইন্দ্রিয় গুলো কি গেল সবাই এখানে এসে গেছে, এখানে এসে গোবিন্দের কথা শুনছে। আর যদি মনটুকু বলতো আরে এখানে গিয়ে কি হবে আর একটু শুয়ে থাকো না, হ্যাঁ আজকে তুমি ভালো করে শুয়ে থাকো, নতুবা টিভি খোলে না, টিভি খুলে বসে থাকো, আছে মোবাইলই আছে বসে থাকো, দেখো আর গিয়ে কি হবে, তখন কি করতো ওই ইন্দ্রিয় গুলো ওইখানে বসে থাকতো, এখানে মঠে এখানে আর আসতো না, গোবিন্দের কথা শুনতো না, ওই মনটা বলেছে বলে আমরা এখানে এসেছি। এই জন্যে আমাদের মনটা হলো রাজা, আমরা বলি না মনটাকে পরিষ্কার করো, বলিটা না
মন কেটাকে পরিষ্কার করো, মনটা যদি পরিষ্কার থাকে না সব ভাল থাকবে, আর মনটা যদি খারাপ দিকে গিয়ে যেত হয়ে গেছে সব। হ্যাঁ সব হয়ে গেছে। এই যে আমাদের প্রভুপাদ বলতেন সকালে সকালে উঠবে, উঠে না নিজের জুতোটা নেবে, আর যেতে জুতোটা নিয়ে যে মনটাকে না একশোবার মারবে। বলে মারবে মানে কি? বলে মনটাকে বুঝাবে। বলে কি বুঝাবে? বলে আজ কোনো খারাপ জিনিস দেখবে না, ওই টিভি খুলে দিয়ে আবার 3-3 ঘন্টা বসে থেকে দেখি, হ্যাঁ উল্টা পুল্টা জিনিসগুলো দেখি, তো মোবাইল খুলে দেখি। বলে খারাপ জিনিস দেখবে না আজকে? আজকে কি করবে? সারাদিন হরিনাম করবে, হরিনাম ভজন করবে, গ্রন্থ পড়িবে, শাস্ত্র পড়িবে, ঠাকুরের সেবা করবে, যা কিছু করবে গোবিন্দের সেবা মেনে করবে। আজকে যা কিছু হাতে করবো গোবিন্দ সেবা মেনে করবো। ঘরে ঝাড়ু লাগাচ্ছে কোথায়? বলে গোবিন্দের মন্দিরে ঝাড়ু লাগাচ্ছি। রান্না করছি কিসে জেনে? গোবিন্দের সেবাই হবে। হ্যাঁ স্নান করছি, ভালো কাপড় পরছি কিসে জেনে? ভালো কাপড় চোপড় পরে তার সেবা করবো। হ্যাঁ এই জন্যে কেউ বলে না কাম ছাড়ো, ক্রোধ ছাড়ো, লোভ ছাড়ো। আমাদের গোস্বামী বলে ছাড়তে হবে না, সবগুলো কে দিয়েছে? গোবিন্দতে দিয়েছে। কাম কে দিয়েছে? ক্রোধ কে দিয়েছে? লোভ কে দিয়েছে? গোবিন্দতে দিয়েছে। ঠাকুর তো দিয়েছে, কিসের জন্য? ছাড়ার জন্য কি দিয়েছে? না, তার সেবা করাবার জন্য। তার সেবা করার জন্য বলেছে কাম, বলে কৃষ্ণ কর্মার্পণে। বিভিন্ন প্রকার খারাপ বাসনা না করে, কাম না করে গোবিন্দের সেবাটুকু কি করে করবো? বৈষ্ণবদের সেবা কি করে করবো? হ্যাঁ ভগবান কি করি? কামনা বাসনা করো না, ভালো কথা তো। হ্যাঁ যদি কামনা বাসনা না থাকতো আমরা গোবিন্দ ভজন কি করে করতাম? তত জড় হয়ে থাকতাম। এই জন্য বলছে কৃষ্ণ কর্ম কর্মার্পণে, কাম কৃষ্ণ কর্মার্পণে। কামটাই কোথায় লাগবো? বলে কৃষ্ণ সেবাতে। গোপীরা তাদের মধ্যে কাম ছিল, তবে তো কৃষ্ণকে প্রতিরূপে পিয়েছে। হ্যাঁ পতি কে হোক, যাতে গোবিন্দ আমার পতি হতে পারে, ঠাকুর পতি হতে পারে। হ্যাঁ এই জন্য কাম কৃষ্ণ কর্মার্পণে। ক্রোধ, ক্রোধটা খুব খারাপ জিনিস, ক্রোধটা খারাপ জিনিস, ব্রহ্মচণ্ডাল। কিন্তু কোথায় লাগবো? বলে কৃষ্ণ দ্বেষী জানে। যারা ভগবানের বিরোধী লোক সেখানে ক্রোধটা করবে। যেখানে গুরু বৈষ্ণবের নিন্দা হচ্ছে, ঠাকুরের নিন্দা হচ্ছে, শুনে চলে এলে না সেখানে ক্রোধ করবো। হনুমান ক্রোধ দেখালো কিনা? লঙ্কা পুড়িয়ে দিল। হ্যাঁ বলে মা সীতাকে উঠিয়ে নিয়ে এসো, তোমার মজা চাকাচি কর। কি তিনি কি করলে? পুরা লঙ্কাটাকে তিনি পুড়িয়ে দিয়েছেন, পুরা লঙ্কায়। এই জন্য বলছে ক্রোধটা কোথায় দেখাবো? যদি কেউ ভগবানের বিরোধী, ভগবানের ভক্তির বিরোধী যদি কেউ কথা বলে সেখানে ক্রোধ দেখাতে, ওখানে ক্রোধ না দেখাটাই খারাপ। তুমি নিজে শুনে এলে, গোবিন্দের কেউ নিন্দা করছে ঠাকুরের, তুমি শুনে নিলে সেখানে? হ্যাঁ সেখানে কেউ গুরু বৈষ্ণব নিন্দা করছে শুনলে, এটা অপরাধ। এই জন্য শুনতে নেই, সেখানে ক্রোধ দেখাতে হয়। এই জন্য কাম ক্রোধ বলে লোভ। বলে লোভ সাধু সঙ্গে হরি কথা, যেরকম লোভটা ছিল বলে তোমার তো বাড়ি থেকে এখানে এসেছো, আর যদি লোভটা না থাকতো এখানে কি আসতে? আসতে না। না চলো ওখানে গোবিন্দের কথা শুনে আসবো, ঠাকুরের কথা শুনে আসবো। এই জন্য লোভটা কোথায় লাগাবো? বলে কৃষ্ণ কথাতে, গোবিন্দ কথাতে। কাম ক্রোধ লোভ বলে মোহ। বলে মোহ, মোহ জানি তো, বলেছেন আমার মোহ হয়ে গেছে। হ্যাঁ বলে মোহ ইষ্ট গুণ গানে, মোহ লাগাবো কোথায়? বলে ভগবানের কীর্তন করবো, ভগবানের কথা করবো, ভগবানের কথা অন্যকে শোনাবো। ইষ্ট গুণ গানে, ভগবানের গুণ গান তাকে ওই মোহটাকে ওইখানে লাগাতে হবে। হ্যাঁ লোভ মোহ মদ মাৎসর্য বলে গুলো কোথায় লাগাবো? সমস্ত জিনিসগুলোকে লাগাতে হবে কোথায়? ভগবানের সেবায় লাগাতে হবে, ঠাকুরের সেবাতে লাগাতে হবে, তবে এই জিনিসগুলো সার্থকতা হবে। এই জন্য তিনি যে গ্রন্থটি লিখেছেন, এই জন্য ওর নাম হচ্ছে মন শিক্ষা। তিনি মনকে তিনি শিক্ষা দিয়েছেন। বলে মন গোবিন্দের ভজন কর, ঠাকুরের ভজন কর, মন শিক্ষা। এই জন্য উনি যে প্রথম শ্লোকটি বলেছেন, বলে গুরু গোষ্ঠে গোষ্ঠালয়সু সুজনে ভূসুরগণে সো মন্ত্র শ্রী নামনি ব্রজ দুব দ্বন্দ্ব শরণে। এখানে বলছেন প্রথমে কার প্রতি ভালোবাসা কর? বলে গুরু, গুরুদেবের প্রতি। হ্যাঁ গুরুদেবের প্রতি, যাতে বলছে হে মন তোমার আমি পা ধরছি, তোমার আমি পাটা ধরছি। বলে কি পা ধরে কি বলছো? বলে পা ধরে কাকু তুমি মিনতি করে তোমাকে বলছি। হ্যাঁ কেন মনটা তো সবকিছু, ও যা করবে সবাই তো তাই করবে। এই জন্য বলে তোমার মনটাকে পা ধরছি। কারণ কি জানে তো, এই মনটা সহজে শুনতে চায় না। মনটা কত চঞ্চল বলো, এই চোখ বন্ধ করলে কোথায় কোথায় ঘুরে বেড়িয়ে চলেছে। হ্যাঁ কোথায় কোথায় ঘুরে চলে আসছে মনটাকে। এই জন্য মনটাকে বলে তোমার পা আমি ধরছি, তুমি পা ধরছি কি করবে? বলে গুরু প্রথমে তুমি
গুরুদেবের প্রতি শ্রদ্ধা করবে। এই জন্য এখানে বলছে গুরু, গুরু অর্থ হলো যার কাছ থেকে মন্ত্র দীক্ষা নিয়েছি, যার থেকে আমি ভক্তির শিক্ষা প্রাপ্ত করেছি, দুজনকে এখানে প্রণাম করছেন। শিক্ষা গুরুকে আর দীক্ষা গুরুকে, দুজন গুরুকে এখানে প্রণাম করছেন। কারণ কি বলে, কারণ হলো ভক্তি জগতে যে মূল বস্তু হলো গুরুদেব, মূল বস্তু হলো ভক্তি জগতে গুরুদেব। এই জন্য আমাদের গোস্বামী তুলসীদাস বলছেন বলে বিন গুরু ভব নিধি তর এ ন কই জো বীরিঞ্চি শঙ্কর সম হই। তিনি বলছেন বিনা গুরু ছড়া, বীরিঞ্চি মানে ব্রহ্মা, শিব মানে শিব ঠাকুর, যদি কেউ ব্রহ্মা শিবের মত, যদি কেউ বলবান বা শক্তিবান হয়ে যায়, তিনি যদি গুরুদেবের চরণকে আশ্রয় না গ্রহণ করে, এই ভবসাগর থেকে তিনি পার হতে পারবে না। এই জগৎ দেখবেন, হ্যাঁ, বিনা গুরু ছাড়া কিছু হচ্ছে? কিছু হচ্ছে না। লেখাপড়া শিখতে হলে গুরু, রান্না বান্না শিখতে হলে গুরু, হারি বেনে শিখতে হলে গুরু, হ্যাঁ, দেখবেন খারাপ জিনিস শিখতে হলে গুরু, যে মদ খাই, এমনকি মদ খাই ও দেখে, হ্যাঁ বন্ধু বলে টিভি খাও চালাও, বলে আমাদের বাড়িতে কি খাই না, আমি খাই না, বলে রোজ কি খাচ্ছ, আরে বিয়ে বাড়িতে এসে একটু খাও একটু, হ্যাঁ রোজ কি খাচ্ছ, বাস একটু খুলে টিভি খোলে খাওয়াই দিয়েছে, হ্যাঁ আর যেখানে হয়েছে, বলে আমি খাই না আমাদের বাড়িতে কি খাই না, বাবা মানা করে, বলে প্রত্যেক দিন কি খাচ্ছ, ওই মাঝে মাঝে বাস হতে হতে না ওকে খোলে খাওয়া দেখালো কিরকম খেতে হবে, খাওয়াতে খাওয়াতে যখন নিশা হয়ে গেলো বলে তুমি এবার পয়সা বের করো, হ্যাঁ তুমিও পয়সা বের করো। এই জন্য দেখবেন চোর যারা করে সিগারেট খায়, প্রথমে খারাপ জিনিসের দেখবেন তার একটা গুরু আছে, তার একটা গুরু আছে। যখন খারাপ বস্তুর গুরু আছে সেই ভগবান, যিনি অবাক মনস গোচর, যিনি বাণী মন থেকে যিনি উপর, যিনি হ্যাঁ যাকে বাণী মন তাকে ও না ধারণ করতে পারে না, তাকে প্রাপ্ত করতে পারে না, তিনি হলেন অধ্যক্ষজ। অধ্যক্ষজ মানে তিনি হলেন আমাদের বুদ্ধির যিনি অতীত, যেখানে বুদ্ধি বুদ্ধি যেখানে পৌঁছায় না, যেখানে ব্রহ্মা শিব যেখান তারাও তাকে পাওয়ার, যে বায়ু মনসর মন পুঙ্গ বা নাম, বড় বড় ঋষি মুনিরা যারা কঠোর তপস্যা করে সমস্ত ইন্দ্রিয়কে তারা সংযত করে তাকে পাওয়ার জন্য চেষ্টা করে, তারাও তাকে পেতে পারে না। এমনি কি পেয়ে যাবে তুমি, এই জন্য কি করতে হবে, হ্যাঁ সদ্গুরুকে চরণ আশ্রয় গ্রহণ করতে হবে। এই জন্য কখনো বলে না গুরু করে জানকে পানি পিও ছান, গুরু করতে হয় যেখানে সেখানে এটা গুরু করে দিল না তাতে হবে না। এই জন্য দেখতে হবে তিনি শুদ্ধ বৈষ্ণব পরম্পরাতে আছে কিনা, না সত্যি সত্যি নিজ জীবনে ভজন সাধন করে কিনা, না কেবল কেবল অন্য কেই তিনি কেবল উপদেশ দিচ্ছে, হ্যাঁ কেবল পর উপদেশ পণ্ডিতরা নিজ জীবনে কিছু আচরণ করছেন, ভজন প্রাণে আছে কিনা, এইসব দেখে তখন গুরু গ্রহণ করতে হয়। এই জন্য এখানে প্রথমে কি বলছে, গুরু শিক্ষা গুরু দীক্ষা গুরু উভয়কে কি করবে, সবাইকে তুমি সম্মান প্রদান করবে, গোষ্ঠে গোষ্ঠ মানে সে বৃন্দাবন ধামের প্রতি প্রীতি রাখবে, বৃন্দাবন ধামে মাঝে মাঝে যাবা, হ্যাঁ আর এবার তো গিয়ে ওখানে আটকে পড়ে গেছিল, যারা গিয়েছে মনে করছে আর জীবনে যাবো না, একবার গিয়ে আটকে গেছি ওখানে আর যাবো না, গুরু গোষ্ঠে বলে গোষ্ঠালয়েষু, হ্যাঁ বৃন্দাবনে যত ভক্তরা থাকে সব ভক্তদের কো সম্মান গর্ব সুজনে, মানে যারা হলেন অন্য সম্প্রদায়ের সাধু সবাইকে সম্মান দেব, ভূসুর গণে মানে যারা ব্রাহ্মণ, যারা প্রকৃত ব্রাহ্মণ, এরকম নয় ব্রাহ্মণ ঘরে হয়ে আর মাংস খাচ্ছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, না এরা ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণ হলো যিনি সত্যি সত্যি ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করে, যিনি সত্যি সত্যি ব্রাহ্মণের ধর্ম যিনি যাজন করছেন তাদেরও প্রণাম করবো, হ্যাঁ স্বমন্ত্রে গুরুদেব যে আমাকে মন্ত্র দিয়েছে ওই মন্ত্রটাকে ত্রিসন্ধ্যা জপ করতে হবে, সকালে দুপুরে আর বিকালে তিন টাইম গুরুদেবের যে মন্ত্র পিয়েছেন, হ্যাঁ ওই মন্ত্রটাকে তিন সন্ধ্যা জপ করতে হবে, আর তারপরে শ্রী নামনে, শ্রী নামনে মানে ওই যে হরিনাম ভগবান, যে এই যে হরিনাম যে দিয়েছেন ওই হরিনামটাকে কি করতে হবে, মহাপ্রভু কি বলছে, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, হরিনামকে নিয়ম করে করবে, হ্যাঁ সংসারে সব কাজ করতে নিয়ম করি, বাড়িতে উঠি নিয়মতে, স্নান করি নিয়মতে, কাপড় চুপড়ো পড়ি, রান্না বান্না সব নিয়মিত করি কি না, সবগুলো আমরা নিয়মিত করে, হ্যাঁ এই জন্য কি করে গোবিন্দের ভজনটাও নিয়মিত, গোবিন্দের ভজনটাও নিয়ম করে করতে হয়,
কেন এই যে নিয়ম করে ভজন করবেন এই ভজন দ্বারাই কি হবে আমরা ভগবান কে পেতে পারব হ্যাঁ পেতে পারব এই জন্য হরি নামটাকে সংখ্যা রেখে প্রত্যেক দিন এত মালা করবো এটা নিয়ম রেখে দিবে চারি মালা করো যদি প্রথম থেকে ওইটা নিয়ম রেখে প্রত্যেক দিন আমি চারি মালা করবো হ্যাঁ আমাদের যে হরিদাস ঠাকুর দিনে তো তিনি 3 লাখ হরিনাম করতে 3 লাখ 3 বার 64 মালা 24 ঘন্টা মধ্যে সারাদিন হরিনাম করতে জগত এই জন্য তো বড় হতে পেরেছে এই জন্য দেখবে যত তুমি হরিনাম করবে না তোমার তত যত বিপত্তি আছে সব বিপত্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে তুমি বলছো না পতিটা অনুকূল নেই ছেলেটা অনুকূল নেই শাশ শ্বশুরটা অনুকূল নেই তুমি যখন বেশি বেশি হরিনাম করবে না তখন কি হবে ঠাকুর বুঝতে পারবে ভজন করবে ভজন করছে এই জন্য কৃষ্ণ গীতাতে কি বলছেন দদামি বুদ্ধি যোগমতম যেন মাম উপজাতিতে তেসাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম যখন কেউ আমাকে ভালোবেসে প্রীতিপূর্বক যখন আমার কেউ সতত যুক্ত হয়ে আমার যদি কখনো ভজন করে আমি তার সব ব্যবস্থা আমি করে দেই ঠাকুর করে দেবে দেখো তোমাকে সত্যি ঘটনা বলছি বলে আমাদের শিলিগুড়িতে আমাদের যে বামন গোস্বামী মহারাজ ছিলেন এখান দুজন পতিপত্নী ছিল পতিপত্নী ছিল পত্নী তার খুব ভজন করে খুব ভগবানের ভক্তি করে ভজন করে কিন্তু পতিটা জানে বাঙালি মাছ টাস খায় সব ও খেত আর পতি যে পত্নী যে ভজন করে ও সারাদিন গালি দিত কি সব মালা তিল কন্টিনিউ সব তুই মাছ খাবে না রান্নাও করবে না ওই সব গালি ঠালি দিত একদিন কি হয়েছে ও খুব দুঃখী হয়ে গেছে বলে প্রত্যেক দিনই আমি ওই পতি গালি দিতে গুরুদেব ওনাকে বলেছে দেখো পতিকে না তুমি ঠাকুরকে ভোগ লাগিয়ে তুলসী পাতা দিয়ে ওই জলটা খাওয়াবে আর ঠাকুরকে ভোগ তুমি লাগাবে ও তো দীক্ষা মাত্রে নিয়েছিল পত্নীটা দীক্ষা মাত্রে নেই গোবিন্দকে ভোগ লাগাবে পতিকে প্রত্যেক দিনই খাওয়াবে কেননা যখন ভগবানের প্রসাদটা ভিতরে যাবে না যদি এটা রোগ হয়েছে হ্যাঁ যেটা তোর ফোড়া হয়ে গেছে তোমার দেখবে ফোড়ার মধ্যে যদি অ্যান্টিবায়োটিক দেবো না দেখবে আর একটা জায়গায় ফোড়া হবে তারপর দেখবেন ওখানে ভালো আরেকটা জায়গায় ফোড়াবে কিসের জন্য তোমার যে ব্লাড রক্তটা খারাপ হয়ে গেছে যে পর্যন্ত রক্তটা ভালো না হয় সে পর্যন্ত তুমি যা কিছু করো ফোড়া বেরোতে থাকবে আর রক্তটা যদি ভালো করে দাও ফোড়া ভালো হয়ে যাবে এই জন্য ভিতরে যখন ওই কবিতরে প্রসাদটা যাবে না ও ভিতরে থেকে কাজ করতে আরম্ভ করে ও ধীরে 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 না ওই গোবিন্দের প্রসাদ কাছে গোবিন্দের প্রসাদ কাছে ভিতর থেকে তৈরি করা আরম্ভ করি এ এইরকম এই প্রসাদ খাওয়া খায় কল না প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয় যখন ওই যখন প্রসাদ খেতে থাকে ও ধীরে ধীরে ভিতর থেকে তৈরি হবে একদিন ওর পত্নীটা খুব দুঃখী হয়ে গেছে বলে কত আর এই দুঃখ কষ্ট সহ্য করব আমি আর জীবনটা রাখবো না মেরে শরীরটাকে আমি ত্যাগ দিয়ে দেবো হ্যাঁ সুইসাইড করে দেবো এখন ওই সময় আমাদের ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজ তিনি ওই শিলিগুড়িতে ছিলেন এখন এসেছে এসে বলছে একটু গুরুদেবকে দর্শন করে দিলে যে ওনার সেবক ছিল বলে একটু থাকো তোমায় গুরুদেবকে দর্শন করাবো তখন একটু পরে গুরুদেবকে দর্শন যখন করেছি বামন গোস্বামী মহারাজ বুঝতে পেরেছে হ্যাঁ ও সব বুঝতে পেরেছে তখন যখন ওই গুরুদেবের কাছে গিয়েছে না বলে পাগলি এই শরীরটা কেউ ত্যাগ করে কত কষ্ট এই শরীরটা তুমি পিয়েছ 84 লক্ষ জন্ম ভ্রমণ করতে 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 একবার গোবিন্দ তোমাকে এই মানব শরীরটা দিয়েছে এ মানব শরীর সহজে পাওয়া যায় না বহু কষ্ট কিসে জেনে পিয়েছ গোবিন্দের ভজন করার জেনে হ্যাঁ সুইসাইড করলে কি হবে জানো আগের জন্মে প্রেত হয়ে জন্ম নিতে হবে তুমি মনে করবে না যে মুক্তি হয়ে গেল হ্যাঁ যে পর্যন্ত প্রপার সাধন ভজন তোমার না হয়েছে সে পর্যন্ত জীবের মুক্তি নেই এই জন্য মরি গেলে সুইসাইড করলে তুমি বেঁচে যাবে মানে ভূত পিশাচ হয়ে ঘুরে বেড়াবে হ্যাঁ আসবাকে ভয় দেখাবে এই জন্য খবরদার শরীর ছাড়বে না এই শরীর গোবিন্দ ভজন করার জন্য তুই ভগবানের ভোগ লাগিয়ে পতিকে প্রসাদ খাও দেখবে কিছুদিন পরে না তোমার পতিটা নিজে থেকে পাল্টে যাবে নিজে দেখো সত্যি সত্যি গুরুদেব বুঝতে পারছে ও মনের কথা বলে খবরদার এইসব করে সুইসাইড করবে না না করে গোবিন্দের ভজন করো হরিনাম করো তুমি তো একটু হরিনাম করো নিজে তো করো না একটু হরিনাম করো ভালো করে ভজন করো যখন ভজন করবে ধীরে ধীরে ঠাকুর সব ব্যবস্থা করে দেবে সত্যি সত্যি কিছুদিন পরে না ও ভক্ত পতি ছিল নিজে থেকে বদলে গেছে ও পত্নী থেকেও বড় ভক্ত হয়ে গেছে পতি পত্নী থেকেও বেশি বড় ভক্ত হয়ে গেছে পতি হয়ে গেছে এখন পত্নী পত্নীকে সব জায়গায় নিয়ে যায় ঘুরাতে ঠাকুরের ভজন করেন ভক্তির জন্য সবকে নিয়ে যায় এই জন্য ভগবান মহাপ্রভু বলছেন ধীরে ধীরে পায় জীব ভব সিন্ধু কুল হ্যাঁ একসঙ্গে আমরা লাভ দিয়ে পারবো না ধীরে ধীরে ভক্তি জগতে আমরা ধীরে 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 যেতে হবে ঠিক আছে
এজনে আমাদের রঘুনাথ দাস গোস্বামী ওই মনের পাহাইকে ধরেছে, বলছে মন তুমি সারাদিন ভজন করো, হরিনাম করো, ভক্তি করো, তাতেই তোমার জীবের কল্যাণ হবে। ঠিক আছে, নিতাই গৌর ব্রহ্মানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।